এই পরিস্থিতিটা কেন তৈরি হচ্ছে? না, যেটা আপনি অলরেডি প্যাকেজে দেখালেন, যেটা এই পরিস্থিতি দেখুন, যখনই কোনো টেম্পারেচার ফ্লাকচুয়েট করবে না, এই গরম মানে দিনের বেলাটা গরম, রাত্রিবেলাটা ঠান্ডা, এই যখন এই সিচুয়েশনটা আসবে, অন্তত 4-5 ডিগ্রির যখন টেম্পারেচার একটা ফ্লাকচুয়েশন আসে, তখন কিন্তু ভাইরাসগুলো কিন্তু মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করে। কারণ যেটা আমরা বলি যে গরমকালে ছুটে এসে ফ্রিজের দরজা খুলে জল খেয়ে নিলে এটা ভালো নয়। কেন নয়? কারণ আমি প্রচণ্ড গরমে ছিলাম, হুট করে একটা ঠান্ডা জল খেয়ে নিলাম, সো আমার লোকাল যে ইমিউনিটি বা আমার যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা কিন্তু কমে গেল। তো এক্ষেত্রেও এই যে প্রকৃতির যে খামখেয়ালিপনা, তার জন্য কিন্তু আমাদের এই সময় ভাইরাসের আক্রমণ বেশি হবেই। তার সাথে একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর কিছু ভাইরাসের কিন্তু চক্রাকারে চলতে থাকে। যেমন কিছুদিন আগে পর্যন্ত আরএসভি, রেসপিরেটরি সিনস্টিয়াল ভাইরাস, সেটা আমরা বেশি পাচ্ছিলাম। এখন যেরকম আমরা অ্যাডেনোভাইরাল ইনফেকশন, তার প্রকোপটা খুব বেশি পাচ্ছি। হয়তো আপনাদের মনে থাকবে যে কোভিডের জাস্ট আগের বছরটাতে তখন কিন্তু অ্যাডেনোভাইরাসের প্রকোপ একটা মারাত্মক গেছিলো, প্রায় 4 থেকে 5 মাস আমরা কিন্তু ভীষণ ভুগেছিলাম। তো এটাই প্রকৃতির নিয়মেই এই চক্রাকারে জিনিসগুলো কিন্তু আপস অ্যান্ড ডাউনস হয়। তার একটা মেইন কারণ হচ্ছে যে টেম্পারেচার ফ্লাকচুয়েশন। আমি আরও প্রশ্নে আসবো, তবে তার আগে একজন প্রশ্ন করেছেন, আমি তার প্রশ্নের উত্তরটা একটু নিয়ে নিই। নঈমুদ্দিন শেখ তিনি বলছেন এখন কি করা যায়, এবং উনি তার সঙ্গে আরেকটা প্রশ্ন করেছেন যে আমার মনে হয় ভ্যাকসিন নেওয়ার কারণে এরকম হচ্ছে। দেখুন, সব ব্যাপারে ওই ঘুরিয়ে নাক ধরার চেষ্টাটা না করলেই ভালো হয়। কিছুদিন আগে এমআর ভ্যাকসিন, যেটা আমাদের এখন বেঙ্গলে সবার হচ্ছে, হঠাৎ করে মাঝখানে খবর ওঠানো হলো এমআর ভ্যাকসিন দিলে নাকি মানুষ মরে যাবে। আমি শুনে অবাক হয়ে গেছিলাম কথাটা শুনে। এরকমও কেউ মাথায় ভাবতে পারে? দুটো একটি সাইড এফেক্ট যে কোনো ভ্যাকসিনের হতে পারে, কিন্তু মেজরিটি ভ্যাকসিন অনেক ট্রায়াল দেওয়ার পরে বেরিয়ে আসে। কোনো ভ্যাকসিনের সাথে সম্বন্ধ এটা নয়। তাই যদি হতো তাহলে কোভিডের আগে যখন ওই 5 মাসের যে অ্যাডেনোভাইরালের একটা যে প্রকোপটা গেছিলো, একটা 5 মাসের ফেজ, তো সেইটা তাহলে কেন হচ্ছিল, তখন কোন ভ্যাকসিনের জন্য উনি দায়ী করবেন? এটা কিন্তু এইভাবে ভাবাটা ঠিক নয়, এটা একটু হাস্যকর হয়ে যায়। আর দ্বিতীয়ত কি করবেন সেটা কিন্তু আমরা সবাই জানি, কিন্তু মানতে বড্ড কষ্ট। কারণ এই 2.5 বছর ধরে কোভিডের যা তাড়না আমরা সহ্য করেছি, সেই জিনিসটার জন্য আমাদের কোথাও একটা ওই বাঁধ ভাঙা ব্যাপারটা আছে। আমাদের মাস্ক পরা উচিত, হাত ঠিক মতো ধোয়া উচিত, ক্লোজ কন্ট্যাক্টে যাদের মানে শরীর খারাপ আছে তাদের সংস্পর্শে যাব না, একটু দূরে ডিস্টেন্স মেনটেন করব, যে 3 ফিটের ডিস্টেন্স। তো এগুলো সবাই কিন্তু আমরা দেখেছি। প্লাস হেলদি লাইফস্টাইল, যাতে আমার ইমিউনিটিটা ঠিকমতো বুস্টে হয়ে থাকে। কিন্তু ওষুধ দিয়ে একটা পাচন খেয়ে ইমিউনিটি বাড়িয়ে দেওয়া কিন্তু যাবে না। আচ্ছা, এটার প্রভাব কোনোভাবে কোভিড-19-এর মতো নয় তো? কারণ অনেকে বলছেন যে এইটাও হয়তো টেস্ট করলে আমার কোভিড পজিটিভ আসবে, এই ভয়ও অনেকে পাচ্ছেন। এর সঙ্গে কোনো সম্পর্ক রয়েছে কি কোভিডের? এখন কিন্তু রিসেন্টলি কোভিডের যে একদম চলে গেছে তা নয়, ঠিক কথাই কোভিড আছে, এবং কোভিড ভবিষ্যতে আবারও হয়তো মাঝে মাঝে মাথাচাড়া দিয়ে উঠবে। কিন্তু এখন কিন্তু কোভিডের টেস্ট অত বেশি পজিটিভ হচ্ছে না, বরং উল্টোটা। যতটুকু টেস্ট হচ্ছে, টেস্টের সংখ্যাটাও খুব সীমিত, কারণ এগুলো খুব খরচ সাপেক্ষ টেস্ট। যেটুকু হচ্ছে তাতে কিন্তু মেজরিটি অ্যাডেনো ভাইরাস কিন্তু উঠে আসছে। আর এই ভাইরাসটা একটা অদ্ভুত ক্ষমতা, এ নিজে ভাইরাস কিন্তু সে বিহেভ করে ব্যাকটেরিয়াজনিত রোগের মতো। তাই তার জন্য শুধু রক্ত পরীক্ষা করে, শুধু একটা এক্সরে করে সবসময় কিন্তু ডিফারেন্সিয়েট করাটা খুব কঠিন হয়। তাই যদি আমি জীবাণুটা আইডেন্টিফাই করতে পারি অ্যাডেনো ভাইরাস, তাহলে আমি ডেফিনিট জানবো হ্যাঁ এটা অ্যাডেনোভাইরাল ইনফেকশন। আদারওয়াইজ চট করে এটাকে মানে আইডেন্টিফাই করা, ওয়েদার ইট ইজ ভাইরাস অর ব্যাকটেরিয়া, সেটাও কিন্তু একটু টাফ।